ভিউয়ার্স, শীতের দিনে এসি বন্ধ থাকে। এই অবস্থায় এসির যে যত্নটি আপনারা নেবেন, শীতের দিন বেশিরভাগ সময় এসি বন্ধ থাকার কারণে এসির কম্প্রেসারটি ব্লক হয়ে যেতে পারে। তো আপনারা মাঝে মাঝে যদি না লাগে তারপরেও এসিটি একটু চালু করার চেষ্টা করবেন। যখন আপনার লাগবে না তারপরে একটু চালু করে 10 মিনিট চালানোর পরে আপনি এসিটি বন্ধ করে দেবেন। এভাবে যদি আপনি না করেন তাহলে কম্প্রেসারটি ব্লক হওয়ার সম্ভাবনা থাকে। ভিতরে দেখতে পাচ্ছেন কম্প্রেসার, এই কম্প্রেসারটা যদি দীর্ঘদিন বন্ধ থাকে তাহলে এর ভিতরে যে ম্যাগনেটিক কয়েলটা, ওই চেম্বারটা ব্লক হয়ে যেতে পারে। তাহলে আপনার আর কম্প্রেসারটি রান হবে না। গরমের সময় যখন অন করবেন তখন আর কম্প্রেসারটি এসিটি চলবে না। তাই শীতকালে এসি বন্ধ থাকার কারণে এই সমস্যাটি হতে পারে। আপনারা শীতকালে মাঝে মাঝে 10 মিনিট 20 মিনিট বা আধা ঘন্টা এসিটি অন করবেন, আবার অফ রাখবেন। তাহলে এসিটি আপনি গরমের দিনেও সুন্দরভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এসি আমরা শীতকালেও চালাই, যেহেতু আমাদের অফিসে এখানে লাগে, শীতকালেও আমরা এসি রান রাখি, কোনো সমস্যা হয় না। তবে আপনারা বাসা বাড়ির ক্ষেত্রে তো শীতকালে লাগে না, তাই গরমের সময় এসিটি ভালোভাবে চলার জন্য শীতকালে একটু করে রান রাখলে এই সমস্যাটি হয় না। কম্প্রেসার নষ্ট হলে এই এসিটি বাদ হয়ে যাবে, তাই অবশ্যই চালু রাখবেন। চালু রাখলে আর সমস্যাটি দেখা দেবে না। ধন্যবাদ সবাইকে।